Hey, what's up everybody? I hope you guys absolutely fine. Welcome to back our YouTube channel. তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। বাই দ্য ওয়ে, এখন তো লকডাউন, তাহলে আমি কেমনে ব্লগ করলাম? ওয়েট আপনাদেরকে বোঝাচ্ছি। আসলে এই ব্লগটা ছিল আমার প্রথম ব্লগ। এই ব্লগটা আমি শ্যুট করেছিলাম মিনিমাম 2 বছর আগে। এই ব্লগটার সাধারণত আমরা যখন রাঙ্গামাটি গিয়েছিলাম তখন এই ব্লগটা শ্যুট করা হয়। আর এটা আমার ফার্স্ট ব্লগ ছিল। আর আমি তখন ক্যামেরার সামনে আসতে ভয় পেতাম। আমি তেমন একটা ক্যামেরার সামনে কথা বলতে পারতাম না। এখনও কথা বলতে আমার একটু সমস্যা হয়। তো তখন তখন আমি আমার প্রথম ব্লগটি আমার আরেকটি ইউটিউব চ্যানেলে আপলোড করি। তবে সেই চ্যানেলটি কিছুদিন পর বন্ধ হয়ে যায়। তাই ভাবলাম এখন যেহেতু আমাদের এই ব্রাদার্স ব্লগ চ্যানেল আমরা নতুনভাবে শুরু করেছি, তাহলে সেখানে কেন আমাদের ভিডিওগুলো আবার আপলোড হোক। তো আর এই ভিডিওটার সাথে আমার অনেকগুলো স্মৃতি জড়িয়ে আছে। সেই স্মৃতিগুলো শেয়ার করার জন্য আজকে আপনাদের মাঝে চলে আসলাম। তো চলুন আপনাদেরকে শুভলং ঝর্ণা ঘুরিয়ে নিয়ে আসি। বাই দ্য ওয়ে গাইস, এই ভিডিওটা যেহেতু আমার প্রথম ব্লগ ছিল, তখন আমি তেমন একটা এডিটিং পারতাম না এবং তখন কালার গ্রেডিংও খুব একটা বুঝতাম না। সুতরাং একটু সমস্যা তো হতো এডিটিংয়ের মধ্যে। আর কোয়ালিটি আমি মোটামুটি ভালো রাখারই চেষ্টা করেছি। সো চলুন শুরু করা। বন্ধুরা, এই ঈদে আমরা গিয়েছিলাম রাঙামাটিতে। রাঙামাটি যাওয়ার মূল লক্ষ্য হলো শুভলং ঝর্ণা দেখার জন্য, আর সাথে ব্লগিংয়ের কথাটাও মাথায় ছিল। বলে রাখা ভালো, এই ব্লগটাই আমার চ্যানেলের প্রথম ব্লগ এবং ভিডিও। আশা করি আপনাদের ভালোই লাগবে। সুতরাং চলুন আর দেরি না করে শুরু করা যাক। রাঙামাটি ভ্রমণ পিপাসুদের জন্য একটি অসাধারণ জায়গার নাম। রাঙামাটি ঘুরতে গিয়েছেন আর বোট জার্নি করেননি, তাহলে আপনার মতো বোকা আর কেউ নেই। রাঙামাটির সৌন্দর্যের স্বাদ পেতে হলে আপনাকে অবশ্যই বোটে করে ঘুরতে হবে। বলে রাখা ভালো, রাঙামাটিতে যদি হোটেলে থাকতে চান তাহলে রিজার্ভ বাজার চলে আসবেন, কারণ সকল দিক দিয়ে সুবিধা বেশি পাওয়া যায়। রিজার্ভ বাজার নৌকাঘাটে এসে বোট ভাড়া করবেন, আপনাকে ওরা 7টি জায়গায় ঘুরবে বলবে। তবে শুভলংয়ের 2টি ঝর্ণা ছাড়া এবং বড় বৌদ্ধ মূর্তিটি ছাড়া তেমন কিছুই দেখার নেই। যাওয়ার সময় অবশ্যই ছাতা, পানি, খাবার এবং কাপড় চোপড় নিয়ে যাবেন। বোট যখন পাহাড়ের মাঝখান দিয়ে যাবে, আপনার মনটা হাজার খারাপ হোক তবুও ভালো হয়ে যাবে। এরকম অপরূপ সৌন্দর্য আর কোথাও আপনি দেখতে পাবেন না। আপনার মুখ দিয়ে তখন আপনি বেরিয়ে যাবে, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভোলাই রে। রাঙামাটি বরকল উপজেলায় শুভলং ঝর্ণা অবস্থিত। শুভলং ঝর্ণায় যখন গিয়ে পৌঁছাবেন, তখন ঝর্ণার প্রবেশপথে জনপ্রতি 15 টাকার টিকিট নিয়েই ঢুকতে হবে এবং বোটে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার সময় খেয়াল রাখবেন এবং বোট চালককে অবশ্যই বোটের আশেপাশেই থাকতে বলবেন। ঝর্ণায় খালি পায়ে যাওয়াটা মোটেও ভালো না। জুতা নিয়ে গেলে জুতা থাকবে না। রোদে পুড়ে যখন আপনি ক্লান্ত, আর ঠিক তখন সেই সময় যখন আপনি ঝর্ণায় স্নান করবেন, তখনকার অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো নয়। ঝর্ণার শব্দ আপনার কানকে মুগ্ধ করে দেবে। নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এই যেন স্বর্গে ছিলাম। আমার মনে খালি একটাই কথা ঘুরপাক খাচ্ছিল, বাংলাদেশও এত সুন্দর হতে পারে।
অসাধারণ দৃশ্য উপভোগ করতে চাইলে অবশ্যই আপনাকে ছোট ঝর্ণায় যেতে হবে। বোট চালককে অবশ্যই বলে রাখবেন আপনারা ছোট ঝর্ণায় যাবেন, তা না হলে আপনাদেরকে নিবে না। ছোট ঝর্ণার মাটি অনেকটাই পিছিল, সুতরাং পা ফেলার সময় সাবধান থাকবেন। মনে রাখবেন একটা আছাড় 2-3 দিনের ব্যথার কারণ। এই ঝর্ণাটির অনেক কম উঁচু থেকে পানি পড়ে বলে একদমই দুর্বল ভাববেন না। আমার মাথায় যখন ঝর্ণার পানি পড়ছিল মনে হয়েছিল মাথার উপর কেউ যেন পাথর ছুঁড়ে মারছে, এত স্পিডে পানি পড়ে। আমার এক বন্ধু পুরো মদনা হয়ে গিয়েছিল পানির পিটানি খেয়ে। ছোট ঝর্ণায় কিছু সিনেমেটিক শট নেওয়ার চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে। যদি সুন্দর হয়ে থাকে তবে অবশ্যই কমেন্টে জানাবেন। সো চেক ইট আউট। সময় হয়েছে বাড়ি ফেরার, তবে বাড়ি ফেরার আগে কিছু সিম্পলের উপর গর্জিয়াস টিপস দিয়ে যাই। ঝর্ণায় যেতে হলে অবশ্যই সকালে যাবেন, বিকেলে নয়। 2. বোট ভাড়া করার সময় অবশ্যই ভাড়াটি দরদাম করে নিন। বোটের ভাড়া 1,500 থেকে 2,000-এর ভিতরেই রাখবেন। 3. সংখ্যায় কম থাকলে বোটের ভাড়া জনপ্রতি অনেক পড়বে, সুতরাং অন্য আরেকটি গ্রুপ খুঁজুন এবং তাদের সাথে যোগ দিন, তাহলে খরচ একদম কম থাকবে। 4. নৌকার ছাদে উঠলে অবশ্যই সাবধানে থাকবেন। 5. উপজাতিদের সাথে ভেজালে জড়াবেন না। 6. এবং রিজার্ভ বাজারে হাজি বিরিয়ানি হাউসের বিরিয়ানি অবশ্যই টেস্ট করবেন, দামে এবং মানে অনেক ভালো। তো চলুন বন্ধুরা, এবার বাড়ি ফেরা যাক। তো গাইস, এটাই ছিল আমার জীবনের প্রথম ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আমার ভিডিওগুলো অন্যদের মাঝেও ছড়াতে পারে। আর এই তো, লকডাউনে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার থেকে নিরাপদ দূরত্বে থাকুন, ভালো থাকবেন। ধন্যবাদ।